আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী। আজকে আমার জীবনে একটা নতুন দিগন্ত বা একটা ভালো দিন বলা যেতে পারে। আমরা একটা পিসি বিল্ড করতে যাচ্ছি, তো এখানে তৈরি হয়ে এখনই রওনা দেব। তো যাওয়ার আগে টাকাগুলো একটু ভালোভাবে গুনে নিলাম, নিয়ে আমার আম্মুর কাছে দিলাম, দেওয়ার পর সে আবেগে কেন্দ্রে দিয়েছে এবং আমার মাথায় হাত বুলায় দোয়া করে দিল যেন এটা নিয়ে আমি সফল কাজ শুরু করতে পারি সফলভাবে। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, আর এটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। সো এরপর টাকাগুলো ভালো করে গুনে নিয়ে আমাদের হাত থেকে নিয়ে বেরিয়ে পড়লাম সোজা সেই উদ্দেশ্যে, সিটা বিল্ড করার জন্য। এটা একটা আমার স্বপ্নের একটা জিনিস বলা যেতে পারে। অনেক দিন ধরে মনের মধ্যে করা, অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারপর এই কাজ এই পিসিটা বিল্ড করতে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, ভিডিওটা পিসি বিল্ড করার প্রায় অনেক দিন পর, অনেক দিন পর বলতে গেলে ভিডিওটা পাবলিশ হচ্ছে। সো এই ভিডিওটা আরও আগে ছাড়ার কথা ছিল, কিন্তু আমি ছাড়তে পারিনি কিছু সমস্যাগত কারণে। তো আপনারা সবাই দেখতে থাকুন। আজকে অন্ধকার মার্কেট বন্ধ। এখন নতুন নিয়ম জানো না তুমি? মার্কেট বন্ধ। ভালো লাগে না আমাদের লাইটটা কি? এটা যদি লাগে একটু ভিডিও করো। আসছি বাটন ফোন কিনতে। কিরম অন্ধকার, ভালো বল পাই না। ক্যামেরা এরকম কালো কালো দেখাচ্ছে। আমার বাইরে যাও, বাইরে যাও, লাইট দেবেন। সরাসরি করলাম। তুমি সাইকেলটা তো বের করতে পারো। দেখা যায়। বিসমিল্লাহ। আম্মুরও দেন, আম্মু বিদায় দিয়ে দেন। আমি চলে গেলাম। হ্যাঁ তো আমি সেই সাইকেল নিয়ে গড়মড় করে চলে যাচ্ছি। আর আমার ভাই পিছনে ভিডিও করতে করতে, আমি আবার পিছনে তাকানোর পর আবার এদিক ওদিক সাইকেল নিয়ে টেনে সাইকেল করে উঠে গেলাম। ওঠানোর পর এরপর ও চালাচ্ছিল, আমরা কথাবার্তা বলতেছিলাম। কথাবার্তা বলতে বলতে ওরা সাইকেল চালাচ্ছিল। তো আমরা একটু মজাও করতেছিলাম সামনে ক্যামেরা নিয়ে। তারপর আমি ক্যামেরা দিয়ে সামনের মাথায় কথা বলতেছিলাম। ভালো লাগবে না। তো
ক্যামেরা ফুটেজটা একটু যা মোবাইলে ক্যামেরা ছিল ওই জন্য যতটুকু মানে সম্ভব ক্লিয়ারেন্স থেকে ভালো ফুটেজ দিতে পারলাম না। বাংলাদেশে যে আসবেন এসব ভিডিওতে দিদিক জামা যাবে আপনার তুমি বসো আমি চালাই সমস্যা নেই। তুমি বসো আমি চালাই তুই চালাবি চলা দুই তিন দিন চালাইছে বুঝছো আব্বুরে নিয়ে ওটো ওই দিস না দেখে বলো মালাই হয়ে যাচ্ছে ডাইরেক্ট পুরাত তুমি নরকা আগে অ্যাক্সিডেন্ট হচ্ছিল হ্যাঁ টান দিলাম এবার একটা হ্যাঁ সেই আবার বেশি মেশে বাধাই দিস না আরে বাদও এদিক ওদিক করতেছিস আমার ঘুরতে বল একটা জিনিস কিনতে যায় হাত পা ভাঙিয়ে অবস্থা ধুয়ে নিয়ে যা সমান জায়গাতে যাস বলতে যাবো তাই করছি জানে সমান আনতে আমার হলো 5 বছরের এক্সপিরিয়েন্স আমার 5 সাইকেলিং এ আমার 5 বছরের এক্সপিরিয়েন্স হলে 5 বছরের এক্সপিরিয়েন্সে ভালোই চালাইছি আমার 5 বছরের একটা একটু ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার কোনো অ্যাক্সিডেন্টই হয়নি সামনের ক্যামেরা আছে না না বাইরে সামনের ক্যামেরা তো করি জানালা আল্লাহ দিয়েছিল একদম ডিঙে গেছি এ মাগরিবের নামাজ পড়ে নিতে সাইকেলে চাবি আনছি সাইকেলের চাবি সাইকেলের ফোন হ্যাঁ তো এই চাবি না ওই তালা চাবি দুটোটাই একসাথে এই যে চুরি না হয়ে যায় এতে পড়ে গেলি পড়ে গেলি কেন না না বেশ শিশুমা তোরে ডাক দিছি কতবার ফোন দিল কোন ওই শিশুমা কোন সময় ওই যখন ফোন আনতে গেলাম হ্যাঁ ক্যা না ফোনের পরে এই যে ওর ওই বোন খালি ফোনের পর ফোন দিস ওর বোন শুধু ফোনের পর ফোন দিচ্ছে হ্যাঁ এনে দাঁড়া নামাজ পড়ে দে এবার দাঁড়াইলাম নামাজের সময়
যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, পথে মাগরিবের নামাজের আবার সময় হয়ে গেল। তো মাগরিবের নামাজটা পড়ে নিলাম। মাগরিবের নামাজ পড়ার পর আবার রওনা দিলাম সেই উদ্দেশ্যে। রাস্তা এত খারাপ যে যাইতেই হচ্ছে অনেক প্রবলেম, যেতেই টাইম লেগে যায় অনেক। তো আমাদের এখানে নদী পার হতে হবে, আমাদের সন্ধ্যা হয়ে গেছে। নদী পার হতে হবে, নদী পার হওয়ার পর আগে আমাদের রূপসার মাছ বাজারে চলে আসলাম। মাছ বাজারে আসার পর আবার এখানে অনেক তুলি তো নাহলে কিন্তু চলবে না, কম্পিউটারে সাউন্ড হবে না, সাউন্ড করবো হবে না, হেডফোন দেখবো তা হবে না, হেডফোন দেখবো না, হ্যাঁ প্রথম তাহলে কি কথা দারুণ দেখা সামনে দেয় ফুট করে ইজি বাইকগুলো কিন্তু ব্রেক বাইক এদিকে মানে জানার মধ্যে লাগাই দিকে ফুটপাথের মধ্যে যাবো তুই এখানে আসবি, তুই এই জায়গাতে আসবি লাগিয়ে যাবে আগে বেড়ে গেল ব্যায়াম করতে পারবি জ্যাম ছিল, জ্যামের মধ্যে থেকে ঠেলে ঠুলে কোনোভাবে এই ঢাকা শহরের মতো জ্যাম, রাত্রে বিশেষ করে যাওয়ার কোনো ফায়দা নেই। দেখতে পাচ্ছেন জ্যাম কী পরিমাণে। আর আমি একটু গল্প করতে করতে মজা করতে করতে সাইকেল নষ্ট হয়ে হাওয়া নেই নাকি হাওয়া দিয়ে নিতে আগে সেই শুধু সেখানে আমার আব্বু অপেক্ষা করছিল, তো সেখানে চলে গেলাম। সেই ফুটেজটা দোকানের সামনের ফুটেজটা আমরা নিতে পারিনি। যাই হোক, এরপর ভাইয়াদের সাথে কথা বলে আমরা ভাইয়া ফ্যামিলি এন্টারটেনমেন্টের ওই ক্রিকেট নিয়ে ওইটা যাইছো? কিরম? না ক্রিকেট এই নতুন যেটা বানাইছে আশফিকুর করিম, মুশফিকুর আশফিকুর করিম বানাইছে কারে? আশফিকুর করিম রে কয় আশফিকুর করিম সাকিব তাহলে রাকিব রে কি বানাইছে? রাকিব রে রাকিব হচ্ছে ওই পাকিস্তানের পক্ষে, পাকিস্তান আর বাংলাদেশের আগের ম্যাচে। ও পাকিস্তান এই কি ভাই পিটিআই মোড পার হলাম না মডার্নের মোড?
একটাই মডার্নের মোড় তো সামনে। তাহলে পিটিআই মোট কোয়াইছি। এটা হলো বড় মির্জাপুর। তো ভাইদের সাথে কথাবার্তা বলে শেষমেশ পিসিটা বিল করে শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ভাই অনেক সুন্দর করে সে তার মার গুছায় অবশেষে পিসিটা বিল করে দিলেন। আমি এর আগে অনেক ফুটেজ নিয়েছিলাম, সেই ফুটেজগুলো হয়তো আমার কাছে কালেক্ট ছিল, কিন্তু কোথা থেকে হারায় গেল আমি জানি না। তো যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমত যে আমি পিসিটা বিল করতে পারছি। ওখানে ভাইদের সাথে অনেক কথাবার্তা হলো। হ্যাঁ, সো উনি সুন্দরভাবে পিসিটা লাগিয়ে দিচ্ছেন। লাগানোর পর এরপর আমাদের পিসি সেট আপ হবে। এই যে পিসির ভিতরটা দেখতে পাচ্ছেন, পিসির ভিতরটা অনেক ফাঁকা, এখানে আরও কিছু দেওয়া বাকি, তো আমার সীমিত বাজেটে দেওয়ার চেষ্টা করলাম। আর আমার পিসিটা প্রায় দাম পড়ছে 40-42-এর মতো পড়ে গেছে সব মিলে। তো ভাই লাইন দিলেন, লাইন দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ছাই করে পিসির আলোটা জ্বলে গেল। মানে আমার পিসি একদম এবার কিছু কাজ আছে, তো তারা মানে সেটিংগুলো অ্যাপস ইনস্টল করে দেবে। তো একটু টাইম লাগছিল আর কি। তো ভাইয়া এই কাজগুলো খুব সুন্দরভাবে করলে তারা মনিটরে কি উল্টাপাল্টা লাল নীল সবুজ বাতি যাওয়া আমি বুঝি না, তারপর আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এই যে প্রসেসর রান করাচ্ছে, আর প্রসেসর রান করছে। ভবিষ্যতে যদি আরও ভালো কোনো পজিশনে সেরকম কোনো একটা ভালো পর্যায়ে যেতে পারি বা সেরকম টাকা পয়সা হাতে আসে, তো একটা ভালোভাবে মানে একটু কাজ আরও বেস্টভাবে করার ট্রাই করার চেষ্টা করব, একটা ভালো পিসি বিল করে, যেটা যা হোক একটু কম বাজেটে বলা যেতে পারে। দেখাচ্ছিল যে কোথা থেকে এটা নিয়ে হচ্ছে। সো আমি এক নজর সবগুলো দেখছিলাম, আমার যাই হোক মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করছিল। আর পর ভাইয়ারা সব সেটিং করে দিয়ে পিসির মধ্যে ফাইল টাইল ইনস্টল করে সাউন্ড বক্স সব প্যাকিং করে দিয়ে মনিটর প্যাকিং করা। আমাদের মনিটরটা একটু দেখছিলাম যে মনিটরটা ভালো আছে কিনা। তো মনিটরটা দেখার পর মনিটরে সব কিছু এরা গুছিয়ে গেছে দিচ্ছিল। সো মনিটরে সব কিছু গুছিয়ে দিয়ে এবার আমরা ঢাকায় চলে গেলাম। ঢাকায় চলে যাওয়ার পর আমি একটু ভাবতেছিলাম যে অনেকগুলো টাকা দেওয়ার, আর ওদিকে ভাই কিন্তু একটু নজর দিয়ে আড়ে দেখছিল, কারণ মানি যার দিকে থাকেন মানুষের নজর সেদিকে থাকে। হ্যাঁ, বলতে মনে হয়তো ভাবছিল যে টাকাটা আমার হাতে কখন আসবে। আমি গুনছিলাম, গুনে আবার আমার আব্বুর কাছে দিলাম, আব্বু এইভাবে গুনে দেওয়ার পর অবশেষে ভাইয়ের হাতে টাকাটা গেল। ভাই তো টাকা নেওয়ার আগে পুরাই খুশি। হ্যাঁ, এতক্ষণ বক করার পর শেষমেশ টাকাটা হাতের মধ্যে আসলো। এরপর সেও সাই করে একটা গুণা দিল। সাই করে গুণা দেওয়ার পর টেবিলের মধ্যে ঢুকায় বললো ঠিক আছে, ঠিক আছে।
তারপর বললো যে আমি ডিসকাউন্ট দিয়েছি। যাই হোক, তাদের ব্যবহারটা ঠিক আছে। তারা বলছিল যে টাইম দেখেন কতটুকু, তাই মেয়ে আমাদের বাসায় যাওয়ার কথা, আপনাদের জন্য একটু দেরি হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না। যদি মাল নিয়ে খুশি থাকে তাহলে ওনারাও খুশি, আমরাও খুশি। হ্যাঁ, এটা একটু প্যাকেট আমি চাচ্ছিলাম যে কি দেবো বলেন, অত বড় ব্যাগ ওইটা কুস্তি হাতে ধরলে হয়ে যাবে। এটা আমার দুইটা তাহলে কোন রাতে দিলে আছে এরকম ভাবে বাইরে গেটটা তুলে দাও। কেবল সব দেয়া হয়ে গেছে জি, আপনার কোনো সমস্যা হলে কল করেন। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ স্যার, আল্লাহ হাফেজ। ওটো ওটো, তুমি ওটো না কেন? এই সাইডে পিছনে দুই চিহ্ন, এই লোক আছে, তাহলে আরেকটা না। সবাই আসবেন এই হোটেলে। আমি একটা পিসি নিলাম প্রায় 40-50 হাজার টাকা দাম। তাদের ব্যবহার ভালো। হইলে দিয়ে যাচ্ছে না, হইলে এটা ডিলেট করে না। হ্যাঁ, পারলে নিয়ে কাজ করছি না আগে তো এদিকে দেখো বের হয়ে গেছে। এই দুটো না কাটাটা এটা কি করবে? ওই দেখো ছোলাটা ওটা ছোলা ওপরেটা ওটা আনবক্সিং করেছে তো সব খোলা আমার ঢুকতে আমি একটু আনবক্সিং করি, এটা তুমি ধরো, তুমি সব আনবক্সিং করলে আমি কি হবে? আস্তে আস্তে পরে নজর মাথা তুমি পড়ে যাবে, আস্তে আস্তে করি। আরে সাহেব টেপ তো দিতে যাও। ওয়ালাইকুম আসসালাম। অন্ধকার রে, একটা লাইট কিনতে হতো, তাহলে টাকা আমি কি দেখেন ফোকাস লাইট, ওটা আলো অন্ধকার না হয়। আসতে তুই যে উঠছি আমাদের দেখছি না, এই প্যাকেটে সব ইয়ে যায়, প্যাকেটে সিল টিল মিল সব উঠে যায়। আস্তে আস্তে উঠে একবার ওই ওরকম টান দিলি ধরে তুই ধর ধর আমি উঠে আস্তে আস্তে ওটা থাক, ওটা পরে আগে এটা ময়লা পিপার দিয়ে তুলি
ওই ওই দে ওটা আমি করি, ওটা আমি করি। না, তুমি দাও, আমি তোমার বড়টা করে দিই। এই যে 100 ব্যালেন্স দেখো, ওইটাই দেখো তাহলে আগে না দাঁড়া। লাইট দাও তো কমে আছে, তুই দেখবি লাইট না লাইট তো আছে। তুই করলি না এই টেপ মারা না, টেপ উঠে গেল আর দেবে না এগুলো ভালো না দে আছে একটা। ওটা কাটি ফেলাইছে আবার উঠছে। ওই যাতে না আগে মেরে ইয়ে না করলে কাটতে পারবে না। আমার জন্য তো 5 মিনিট লাগে না, আমরা তো একটু কাটে দিই, আমি সমস্যা নেই। এখন এই না ওটা লিখে তুমি মনিটর আমি বাই করি এটা না, হ্যাঁ আনবক্সিং আমি করি। ডিজাইন করে করব না সেটা। বাড়ি বিসমিল্লাহ আল্লাহু এই যে আমাদের আসল দুইটা মাল সবাই দেখছেন আমাদের এটা হলো ম্যানুয়াল বুক। ও কি সুন্দর করে হ্যাঁ এবার স্ট্যান্ড আছে, আমি কই স্ট্যান্ড আছে, দুইটা হলো স্ট্যান্ড দিয়ে লাগাতে হবে। আর এখানে আছে কেবল আছে, এটা কি এটা হচ্ছে পিসির পিসির কানেক্টর, তার কানেক্টর। জানিস পিসির কানেক্টর? এরকম লাগাই দিলে পিসি চলে। এটা আপাতত অনেকদিন আছে যখন আছে জানি আপাতত থাক, উপরেটা ওটা উপরে আর ফোন ধর আমি আর ওটা আছে রহমান রহিম দয়াময় করুণাময় আমাদের আসল মনিটর থাকে পরিচিত কথা কি আরে দেখতে পাবো নাকি এর উপরেই তো বলেছেন আপনি। অথবা ওরে কত বুট করে বুট করে বুট করে দেখে বলেছেন দেখে বলেছেন এবার এটা লাগাতে হবে মানে এটা দামটা দেবো না আমাদের এই বিকজ আমার তো তো লাগাবো তো তুমি তো ভেঙে দিস দুটো ফুটের মধ্যে যাচ্ছে না ফুটে ফুটে লাইট মার ভালো স্ক্রু ড্রাইভার গুলো দিই স্ক্রু ড্রাইভার এই চুম্বুকা লাগানো আছে না মানে ই ঢুকবে না তো, এগুলো ঢুকবে না, এগুলো ঢুকবে টিকটক করে লাগাই তো আছে বিসমিল্লাহ ঘরে লাগাবো স্টার্টিং স্ক্রু লাইট মারো 10টা দিই না দেখতে দেবো চুম্বুকা লাগিয়ে দিই স্ক্রুগুলো দিই ওইগুলো আছে দিয়ার সাথে সাথে দাম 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 আর এখন একদম স্ক্রু আছে জানিস ওই এগুলো মানে এরকম হাত দিয়ে ঘুরানো লাগে না, মোটর সিস্টেম করে লাগবে যে ফুটো করা জিনিস আছে না মেশিন, ফুটো করা মেশিন আছে না অত টাইট দিয়ে লাগবে না, একটা আগে আগে একটু কম টাইট মোটামুটি যেটুকু যায় ঠিক আছে, বেশি টাইট ঠিক আছে, সোজা গাছ আছে। গাছ টাইট মেটে যায় সোজা আছে দেখ সোজা আছে না, নড়ে কা বেশি টাইট দিছি না অনেক না মোটামুটি যাতে ই হয় দেখ না না বল পাঁচটা স্কুল ছটা দিকে তো ভালো। তো মনিটর আনবক্সিং করলাম, আনবক্সিং করার পর কোনটা কোথায় লাগবে আমরা বুঝলাম না। তো কেবল কেবল ও দেখে শুনে কোথায় কিভাবে লাগবে আমি আবার তর্ক করতেছিলাম এটা এই জায়গায় লাগবে নাকি, ওকে আমার সাথে বেশি বোঝো। তো যাই হোক নেদারল্যান্ড বাইরে মাদারবোর্ড ঢুকে না তো ভুয়ো এটা মানে এটা ছাড়া ঢুকতে ঢুকতে না না এটা ছাড়া ঢুকতে ওই দেখো কত ভিতরে দেখছো লাগা আর তা না মানে স্কুল ওখানে একটা জায়গায় না এটা সবগুলো এক না লম্বা স্কুলও দিয়ে লাগে তুমি ওরে খুব পিন এটা লম্বা দিলে বোঝা যায় বলো তো পুরো ই করার পর এতক্ষণ একটা টাইট হয়েছি আমাকে বদলে ধরে আর স্কুলও খুলতে খুলতে হালার করতে এই হবে কিন্তু এটা আমরা খুলতে পারতেছি না বইটার মতোই না আল্লাহ পাওয়াই দিয়েছে যাই একটা স্কুল পাইছি গেছি স্কুলের প্যাকেটটা কিলো স্কুলের প্যাকেট কিলো ধরো তুমি লাইট দাও ধরে দিস এইগুলো না টাইট দিতে গেলে তো আরেক জানা এইগুলো এগুলো তো অ্যাঙ্গেল লাগবে হ্যাঁ ওই যে সাইকেলের গ্যাস সাইকেলের অ্যাঙ্গেল তো এই কম্পিউটার তো নড়ে কেবল নড়বে না, এইটা লাগাই না দিলে নড়বে এইটা লাগানো লাগবে না ওরা কইলে না এইটা লাগাই দিতে না ওটা কিছু করিনি ওটা তো সাথে দিয়ে বেশি আগে টাইট লাগে বুঝলো না
এমন লাগানো লাগে এখন অন্য জায়গায় নাকি? অন্য জায়গায় কেন এই জায়গায় তোমার এই সাইডটা আগে ঢুকো আর ওই টাইট হয়েছে হ্যাঁ কত টাইম বুঝেছে? আরে এ নিয়ে তো তুমি যুদ্ধ করবে না, এটা তো বাতানো থাকবে না। বইটার এবার ওই এইটা বাঁচেছে না, সেই সেই ছোট ছোট প্যাকেট কই আমি তো তোমারে দিলাম, ওটা ঠিক আমি জানি তোমার দিদি তোমারে দিলাম না ওটা। দিদি এবার কনে দিলাম আমি এইগুলো উঠাবো এগুলো উঠালাম এবার কি বড় মনে হচ্ছে বল বল তাহলে এই যে আমাদের সাইড করে দাও আমরা এটা রাখলাম। তুই ফোন দাও তাহলে আমি করি তোর ফোন দাও মিটার সব লাগানো কমপ্লিট লাগানো মনিটর ফ্ল্যাশ করবে পরে লাগানো এটা লাগায় ফ্ল্যাকে আবার দিলে কত খোল তাহলে মনিটরে লাইন আসবে, বুঝছো? আর আর গেলো সাল্লাহ আরে আমরা উল্টো লাগাই ফেলেছি সবাই দাও তাহলে ওটা দেয় না, এটা উঁচু করে ধরতে হবে। তো ভেঙে যাবি এবার ধরতে হবে তো, এইটা না তো, আরে এই যে এটা এবার ধরতে হবে তো। হ্যাঁ দেখ আমার ধরতে দে, এই যে হয়ে গেছে। তাই তো কই কি যেন নেই নি, খালি খালি বলো ওই তো ওই সাইডে ওইটা মূলক আর এই সাইডে এরম মূলক বললাম তো না ধরলে আমি কিভাবে দিই? ওই সাইডে এরম ঢুকতিস আর এই সাইডে এরম বেরোয় যাচ্ছে আরে বসে নাই দিই। ও তাহলে এটা দেখ ওটা তো যাবে আল্লাহ কত উল্টো লাগাই এই ধরতে লাগে না, এই ধরতে লাগে না। মনে লাগে কোনো ভালো টিভি সেট করলে হলে এইটা ক্লিয়ার হতে হবে দেখ আবার কোন সাইডে লাগান বুঝা লাগছে এবার একদম না ধরলে আর ধর আমি ধরেছি ধরো। কিবোর্ড মাউসের লাইন দুইটা না এক সাইডে কিবোর্ড এক সাইডে মাউসের লাইন না ওটা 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 সব এটার উপরে তুই ওটা তোমার কপি নিতে ধরো ধরো। এলজি মনিটর গুলো ধরো, আমার ওই নিচে দাগ করে দেবেন। এদিকে আরেকটা সব দাঁড়াও, ওদিকে আমি ফেলে দিচ্ছি। ধরো তো। এটা ভারবে না ভালো লাগবে ভালো দে না থাক, এই এই না আমি পিসি দেবো না পিসি দেবো পিছিয়ে যাচ্ছ ওটা। হ্যাঁ ও পিনি পিসি কই দেবো কেবল পিছনে কোন জায়গা? পিছনে কেবল তো এই জায়গা লাগে। এই যে এই ছড়া বুঝলি না লাইন মতো এই যে ওডের লাইন ঠিক আছে এই মুখ বেড়ে চলে যাবে। মনিটরটা সাদা হলে সেই মনিটরের যত সাদা সামনে তো এই না হ্যাঁ আমাদের এটা কোনো লাগছে পুরোটা একই নি তোলে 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 ওই সাইড লাগে ওনে না ওনে না, এটা আরেকটা এই যে এই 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 যে হ্যাঁ ওনে হচ্ছে পিসি ওটা কি পিসিতে হ্যাঁ ওটা কি পিসি হ্যাঁ। এইটাই তো পিসি লাগে তুমি দাও না আগে। এই যে হ্যাঁ হ্যাঁ আমি স্মার্ট হয়ে গেছি এই পাশটা নাও, আমি স্মার্ট হয়ে গেছি তল দিয়ে না সকাল তল দিয়ে এটা বলে দিতে এই কবল এই জান না হ্যাঁ এই জায়গা। মনে না তুমি আমার সাথে বেশি বুঝতে হবে না রে ভাই, তুমি আমার সাথে বেশি লাগতেছো জানি আমি। তুই তো পিসি নিচে দিলে তার খাবে না তা তো খাবেন হুম তা তোমার কি করলাম? কিছু সময় কম্পিউটার পাশে, তুমি তো আমার কাছে কোনো কাজ এনে আবার জ্বলে ঘুরে যায় কিনা আল্লাহ জানি
ইউএসবি কেবলে সব দিতে এই তো আমি তো ইউএসবি কেবলগুলো করে ইউএসবি এই যা দিলে পড়বে কেন আমার একটু বুঝো তুমি। এই যে কেবলের এটা দাও দেখছো, হ্যাঁ। এই কেবলকে এর সাথে দে দে জীবনে খাবে সারাদিন ধরে ঠিক আছে? তারপরে নিচে নিচে কোনোটাই খাবে না এটা। দে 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 আরে তাহলে এই মাথা মনে কর এই তো এটার কেবল এর সাথে দিয়েছো তুমি। দে ওনে দে ওই ওই এই সাইড দে দে ওনে দে তুমি আমার দে সাথে- জলে মুই দেখি তুই জানি না আমি না জানি দিচ্ছি। এগুলো ইউএসবি কেবল ইউএসবি কোনটা মালে মালে যে কই লাগাইছ মনে লাগবে ওটা লাইন মনে বুঝিস কইলাম তুই করি ঢোকা গেল আর কেতে কিসের এই কই পিসির কেবল ওই এর মধ্যে ওই কোন এক ওইটার মধ্যে কত লাইট মাইট লাগে ওয়াইফাই লাগাতে লাগা নিলে ভালো হতো লাইন না ওবেলা তোমার এই করে দিয়ে দাও বাবা। অলরেডি লাইনটা কোনে গেলে লাগাতে সেটা দেখা নিলে আর এটা প্যাকেটিং এটা কিন্তু ওই যে আল্লাহ এই কেবল আছে। পাওয়ার দেবো বলো ওটা ইজি কলো দে হ্যাঁ ঠিক আছে মানে না লাইন দে বুঝে দে আরে ওটা এনে দে এই সব ঘুরানো হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। কি কি লাগছে রে ওই বলতেই দেবেন 500 টাকা করে। এটা হয়ে গেল এটা তো করে না নাড়া ফেলা তো করো না। এগুলো লাইন বানানো মানে ওই যাতে একটা ফুটে গেল। ওকে লাইট জ্বালা স্টপ করলা না ওই জিনিস এই আরো করো। এই দেন উপরে লাগা কই রুকো। কি হবে না তুমি সরো আমার কাছে দাও। দেন আমার কাছে দাও তুমি সরো। লাগছে কাটা লাগবে না না কাটা লাগবে না। না না আরে উঠো এটা উঠো না আরে এটা না উঠলে উঠতো না। তোমাকে ব্যাটে বানানো সম্মান করে তোমরা কি করো আমি তো ওটা দিয়ে এরা এসে তা এরা তোমার ফোনে ফোনে দোকানে চলে আসে না ওই একটা এটা দিলাম টাকা ওটা দিতে না সেটা কি এত এত দিয়ে দিলাই ওরা কি পিছিয়ে দাও পিছিয়ে পড়ে তো পিছিয়ে পড়ে তো না বই করতে আমি নিচে তো সাইন বক্সের জন্য আলাদা ব্ল্যাক থাকলে ভালো ওই আলাদা আলাদা ব্ল্যাক না ব্ল্যাক মানে স্যার এরপর সব আমরা এক এক করে প্যাকেটিং আনবক্সিং করলাম। আমাদের খুব ভালোই লাগছিল একটা নতুন জিনিস আনবক্সিং করা। তারপর সাউন্ড বক্সটা সব লাগাইলাম। সব লাগানোর পর অবশেষে আমরা এটা অন করলাম। অন করার পর দেখতে পাচ্ছেন যে মনিটরটা আলো শুরু করছে।
মনে আনন্দ লাগতেছিল। তারপর আমরা পিসিটা কীভাবে কোথায় কী চাপ দিলেই করবে এটাই করলাম। তারপর আমাদের যতদিন মাইনে পারবো তত তোমার ভালো। মাউসের কোডগুলো ঠিক করে লাগাইছে। আর তুমি যদি কও যে মাউস যাবে হচ্ছে তোমার লাইন অফ করে দেন তো কে সমস্যা হবে না। তুমি যদি কও যে লাইন হবে হচ্ছে ইসে তোমার মনিটর মাউসের দিয়ে কোনা দিছে সব ওই জায়গায় ওই মাউসের দিয়ে হ্যাঁ কিবোর্ডের দিয়ে কই তুমি যদি কও যে হবে হচ্ছে মনিটরে আমি চালাইছি আমি জানি আমি মিষ্টি খাবো কম থেকে হ্যাঁ মিষ্টি খাবো কম মিষ্টি তোমার বলো দাগে দিয়ে কম দেখি ওই না না তো এই টিকেট অটোমেটিক স্মিল का ওটা লাগানো ওটা লাগানো না ওটা সুবিধা করতে না আরে বড় ভিডিও দিয়ে কি দেয় তো এই এগুলো খারাপ কি লাগার কি করেছ না আমি আচ্ছা দারুণ দিনে হবে সাউন্ড ভিডিও কোয়ানি দিবে না কর আইছে নাইট মোড আছে নাইট মোড এই আলো কম আরে এসআই আলো কমাই যত আলো কম থাকে ব্রাইটনেস কম আলো কমাই নি আর ব্রাইটনেস কম না ওই ব্রাইটনেস এর মধ্যে ব্রাইটনেস এই অ্যাক্সেসিবিলিটি হ্যাঁ নিচে দা নিচে না পুরা নাই তাহলে কোনটা ব্রাইটনেস এ দেন केवल की जैसे उल्टा उल्टा की दुनिया गई नो नाम से दो इधर ये ना आगे लाइट देखिए ये लाइट आगे चल रही है ठीक है ये लाइट এগুলো জ্বলে লাইট এগুলো জ্বলে কোনগুলো লাইট জ্বলে এগুলো সব জ্বলে তো এই দুটো কিসে জ্বলে ব্রাইটনেস পাইছি इंटरनेट ওরা নিঃশ্বাস থেকে সব ভেঙে গেল আমি জানি কেউ কোনো কথা জানি আমি বারবার কইছি না আমি এক কথা বারবার কইছি আমি খালি খালি এনে কইছি যে আমি রাখবো না শুনি তুমি যে এত বুকডা আল্লাহ কোন জায়গা আছে আমি বারান্দা বসতে বাইরে গেলাম না ভিতরে আনবো বাইরে আমি এনে দাঁড়াই রইছি ঘরের মধ্যে দুটি খাটে বাঁধি তো আমি কি দরজা তো বন্ধ বাইরে লাস্টে যখন এনে বসেছে তখন আমি দরজা খালি করে বাঁধে দিয়ে দিয়েছি বন্ধ আমি কইছি যে বাইরে একদম বাইরে বসো যাই কই আছে বাইরেই বসা হয়েছে কি বাবা আমি তো ওখানে দাঁড়াইছি মোবাইল লাইন আছে ওখানে আমি দাঁড়াইছি সেটাই কই দিছি পাসওয়ার্ডটা বসে কোন নেটওয়ার্ক ইন্টারনেটের মধ্যে দাও এই তো হ্যাঁ ওই ইন্টারনেটে দাও হ্যাঁ ওই না ইন্টারনেট নট কানেক্টেড ওনে দাও বন্ধ আবার অনেক করতে বলো না পাসওয়ার্ডটা বসে কোন এই না অন কর দে অথরাইজ সেটিং অন কর কনফিগারেশন মধ্যে ওয়াইফাই से এনে চলো হ্যাঁ এনে চলো আসে তো তো আসে আনতে এনে এই জায়গা আরে এনে তো কি এটা কি তুমি আমাকে বেশি এই কি রে আমি দেখছি না কিছু অফ করো না এই বাটনটা কিসের এই বাটনটা কিসের খোলা লাগে আরে ভিপিএন মনে বলো এই দে তো কিডা এই ডাউন কর ফোনটা কর ফোনে টাকা আছে ফোন কিছু বন্ধ এটা ওটা কি কোথা আছে দেবো হ্যাঁ রিফ্রেশ করা যত কম দিন
এরপর আমাদের এই কানেকশনের পর আমরা ওয়াইফাই যে আমি রাউটার নিয়েছিলাম, রাউটারগুলো খুলে আনবক্সিং করলাম। আনবক্সিং করার পর এটা আমি নেট কানেকশনের ভিডিওটা দিতে পারিনি, সময় সমস্যা হয়েছিল, এই জন্য আপনাদের জন্য নেট কানেকশনের ভিডিওটা দিতে পারিনি। সো ভিডিওটা এই পর্যন্তই, শর্ট আর লংয়ের মধ্যে যতটুকু এগুলো আপনাদের অবশ্যই হয়তো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। নেক্সট ডে আমাদের চ্যানেলে যে ফিটনেস ভিডিওগুলো আছে, ফিটনেস ভিডিওগুলো সবাই দেখবেন। আল্লাহ আমাকে কোনো একটা ভালো পর্যায়ে যাওয়ার তৌফিক দান করে, সেই জন্য এই ভিডিওটা বের করা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ইন্ডিয়া সাউথ আফ্রিকা আনবক্সিং করতে চাইলাম যে ক্যামেরাটা আগে কিনলে তাইলে আর ফোনটা ভালো ভিডিও তাছাড়া বুঝল না, ভাবি এক আর ভাই আরেক বিসমিল্লাহ। এই যে কি এই দেখ তো মাটি জিনিস দিছে, ভালো করে দাও। ও সেই কি একটা আনকমন একটা শখ দিছে জিনিসটা। এটারও ফ্ল্যাগ কালো। এটা হলো অল্প কটা দেন ওরে ভাত এই তো। ভালো করে এই যে আমাদের রাউটার, রাউটার লাঠি অন হয়ে যাচ্ছে। দেখ তোকে লাঠি তো ইয়ে আছে দেখ পলিথিন বন্ধ পলিথিন এই খুলে ফেলাতে পলিথিন করবো বুঝেছি। আর কি আছে কেবল কমপ্লিট। এই যে কেবল আমাদের, আর কি আছে? এটা একটা ম্যানুয়াল বুক, এটা হলো কি চার্জার। চার্জার না, ওটা লাইন দেওয়ার। ওকে ধন্যবাদ। সোজা করো সাইডে। ঢুকাইতে এবার এবার